হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা বলছি ইউকে থেকে। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে ওয়েলকাম করছি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার। আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমি আজকে চলে এসেছি খুব সুন্দর একটি মার্কেটে। এটা হচ্ছে লেস্টারের ফার্স্ট পার্ক। এখানে হচ্ছে ফুড কোর্ট। তো মার্কেটে এসেই তো যেটা বাচ্চারা শুরু করে খাওয়া দাওয়ার জন্য, তো আমরা ফুড কোর্টে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বের হয়ে গেছি। আপনারা হয়তো ভাবতে পারেন এটা কি শীত আসলে এখানে ইউকেতে বেশিরভাগ সময়ই খুব ঠান্ডা থাকে। তো আমাদের বাংলাদেশে যেমন ঝড় বৃষ্টি হচ্ছে, ইউকেতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো ঝড় বৃষ্টিতে এত ঠান্ডা ছিল যে পুরো আমাদের লং জ্যাকেট বা শীতের জ্যাকেটগুলো পরে বের হতে হয়েছে। খুব প্রচণ্ড ঠান্ডা। আর এই মার্কেটটা যেহেতু খোলামেলা জায়গায়, একদম চারপাশটাই খোলা, তাই অনেক ঠান্ডা লাগে। মার্কেটে আসলে বাতাস হয়, সেজন্য একটু ভারী জ্যাকেট পরে আসতে হয়েছে আমাদের। তো আস্তে আস্তে প্রায় একটু সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও মার্কেট খোলা ছিল। এখানে মার্কেট রাত 10টা পর্যন্ত খোলা থাকে। তো এই তো একটু ঘোরাঘুরি করতে আসলাম আমরা, সাথে আপনাদেরকেও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব খুব সুন্দর একটি দোকানে, যেটা আপনাদের সবার অনেক রিকোয়েস্ট ছিল বা সবাই অনেক আগে থেকেই আমার কাছে এই শপটি দেখতে চেয়েছিলেন। সেটা হচ্ছে প্রাইমার্ক ইউকে বা ইউরোপের ভীষণ বড় একটি পপুলার একটি শপ বলতে হবে, কারণ এটা সবাই কম বেশি খুব পছন্দ করে এই মার্কেটটি। এই শপটিতে গিয়ে কিছু কেনাকাটা করতে দেখুন এটাতে কত ভিড়। আর তাছাড়াও এখানে আরেকটি শপ আছে, সেটা হচ্ছে লিভাইস। আমরা ওখানেই এখন যাচ্ছি। লিভাইসে গিয়ে একটি প্যান্ট কিনবে আমার মেয়ে, সেটাই একটু দেখছিলাম। তো আমাদের খুব একটা পছন্দ হয়নি। আসলে সেল চলছে সারা বছরই এখানে, কখনো কখনো সেল চলে, প্রায় সময়ই সেল চলে। তো সেলের সময় আসলে খুব একটা ভালো প্যান্ট পাওয়া যায় না বা ভালো ড্রেস পাওয়া যায় না। এই জন্য দেখা যায় যে থাকলেও সেলের সময় এটা সাইজ হচ্ছে না। তারপরেও আমার মেয়ে একটু যাবে লিভাইসে, সেজন্য আমরা গেলাম, গিয়ে একটু দেখলাম। তাছাড়া তারপরে আমরা চলে যাব প্রাইমার্কে, যেটা আমাদের বাঙালিদের বলেন বা ইউরোপের যে কোনো দেশের বা যাদেরই বলেন সবারই খুব পছন্দ। এখানে আপনি খুব স্বল্প মূল্যে বা আপনার পছন্দ অনুযায়ী চাহিদা মেটাতে পারবেন এবং গিফটও দিতে পারবেন। অনেক সময় দেশে গেলে আমাদের সবারই কিছু না কিছু গিফট নিতে হয়, প্রচুর গিফট কিনতে হয় সবার। তো আমি মনে করি এই প্রাইমার্ক থেকে কেনা বা প্রাইমার্ক থেকে সবাইকে তো আর সব ধরনের গিফট দেওয়া যায় না, প্রচুর লোক থাকে, সবাইকেই দিতে হয়, যেটা আমার ক্ষেত্রে হয় আর কি। তো প্রাইমার্ক থেকে কিছু না কিছু আপনি কিনে নিতে পারেন। এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা বা জিনিসপত্র আছে। তো সেখানে গিয়ে অন্তত আপনি সবার জন্যই টুকটাক কেনাকাটা করতে পারেন। এবং কোয়ালিটি খুব খারাপ না, কোয়ালিটি ভালোই। আপনার বাংলাদেশের মতো একদিন দুদিন ইউজ করে ছিঁড়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, আপনি ভালো রাফ ইউজও করতে পারবেন। তো যাই হোক, লিভাইসে আমরা অনেকক্ষণ ছিলাম। থাকার পরে আমরা দেখছি যে আমাদের কিছুই তেমন একটা পছন্দ হচ্ছে না, পরে আমরা বের হয়ে গিয়েছি। তাছাড়া আমার কাছে আরও একটি প্রশ্ন আসে, সবাই জানতে চায় আমি কে এবং কোথায় থাকি। আসলে তো আমি কে সেটা তো নিশ্চয়ই সবাই আমার ব্লগ দেখে এতক্ষণে বুঝতেই পারছেন। আমার নাম হচ্ছে সুমনা, আমি থাকি ইউকেতে। আমার এখানে ফ্যামিলি আছে, আমার হাজব্যান্ড আর আমার 3 বাচ্চা, আমার 1 মেয়ে 2 ছেলে। আমি আমার এই ফ্যামিলি নিয়েই এখানে ইউকেতে বসবাস করছি 5 বছর ধরে। তার আগে আমি ছিলাম বেলজিয়ামে, আমার হাজব্যান্ডও ছিল বেলজিয়ামে। আমরা ওখানে বিজনেস করতাম এবং এখানে ইউকেতে চলে এসেছি। তার কারণ হচ্ছে আমার মেয়ে বড় হয়ে গেছে বা বড় ছেলেটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে ওদের পড়াশোনার জন্য। যেহেতু আপনার বেলজিয়ামে হচ্ছে ফ্রেঞ্চ পড়াটার বেশি প্রাধান্য দেয় বা ওই পড়াটাই পড়তে হয়। তো বাচ্চাদের পড়াশোনা আমি চাচ্ছিলাম একটু ইংলিশে করানোর জন্য, আমাদের দেশের সাথে বা সারা ওয়ার্ল্ডের সাথে যাতে ওরা তাল মিলিয়ে চলতে পারে, সেজন্যই ওদেরকে ওখান থেকে এই ইংল্যান্ডে নিয়ে আসা হয়েছে বাচ্চাদের পড়াশোনার জন্য। তো আমার মেয়ে মাশাআল্লাহ এখন A লেভেল পড়ছে আর আমার ছেলে O লেভেল পড়ছে। ইনশাআল্লাহ আগামী বছর দুইজনেরই ফাইনাল পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার বেবিটা মাত্র 4 বছর বয়স, ও এখনও পুরোপুরি স্কুলে যাওয়া, ফুল টাইম স্কুলে যাওয়া শুরু করেনি।
আর আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি নিয়ে খুবই ভালো আছি, খুবই হ্যাপি আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই সারা জীবন আমার সংসার, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি নিয়ে আনন্দে থাকতে পারি। এই হলো আমার পরিচয়, আর তেমন কিছুই না। আমি খুব সাধারণ একটি মানুষ। আমি আপনাদের সহযোগিতা পেলে বা আপনাদের সাহায্য পেলে আমি একটু এগিয়ে যেতে পারবো, এটাই হচ্ছে কথা। তো এখন তো আপনারা সবাই আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, তো এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনি ফ্রেন্ডস এবং ফ্যামিলি সবাইকে বলবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, এবং আমি যেখানে যাই আমার সাথে ঘুরে ঘুরে সব কিছু দেখে এনজয় করতে। তো এখন চলে এলাম আমরা প্রিমার্কে, সেই পপুলার শপ। এটা ভীষণ বড়। আপনি আস্তে আস্তে করে ঘুরলে আপনার সারাদিন লেগে যাবে, এবং এইখানে আপনার প্রচুর ভ্যারাইটিস আইটেম আছে। শুজ বলেন, জামা কাপড় বলেন, অসংখ্য আপনার চয়েস আছে। এখান থেকে দেখে আপনি চয়েস করে ইচ্ছা মতন কিনে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনার এখানে আপনার হোম সেকশন আছে, বাসার জিনিসপত্র এবং বাচ্চাদের জিনিস, ম্যানদের জিনিস। তাছাড়া আছে আপনার কসমেটিক্স। আপনি কি চান সব আপনি এক ছাদের নিচেই পেয়ে যাচ্ছেন এই প্রিমার্কে। তো আমি খুব বাচ্চাদের নিয়ে গিয়েছি, খুব একটা ভালো করে হয়তো আপনাদের বোঝাতে পারছি না বা আমি দেখাতে পারছি না, কিন্তু আমি এখন আপনার আর কিছুদিন পরেই সামার কালেকশনগুলো ভালোভাবে চলে আসবে। তো আমি ভাবছি ইনশাল্লাহ তখন গিয়ে আপনাদের সাথে আরেকটু ভালো করে শেয়ার করব। তো আমার এটা হচ্ছে 101 নাম্বার ভিডিও। আপনাদের যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন এভাবেই। এই তো আমাদের ঘোরাঘুরি। আজকে আর বেশিক্ষণ মনে হয় ঘুরতে পারবো না, যেহেতু মার্কেট বন্ধ হয়ে যাবে, সন্ধ্যা হয়ে এসেছে। এখানে প্রচুর ব্যান্ডস আছে এবং আপনার ক্লিপও আছে। এখানে হেয়ার ক্লিপ, এগুলো খুব সুন্দর। আমি এখান থেকে একটা গোল্ডেন কালার হেয়ার ক্লিপ নিয়েছি। তাছাড়াও প্রাইমার্কে গেলে দেখা যায় যে টুকিটাকি অনেক কিছুই কেনা হয়ে যায়। আসলে কিনতে ইচ্ছে না থাকলেও এত জিনিসের ভিড়ে কিছু না কিছু মনে হয় যে কিনে নিয়ে যাই। যাই হোক, এই তো আমরা ঘুরছি আর বাহিরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। বাংলাদেশেও দেখলাম খুব ঝড় বৃষ্টি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, এই ঝড় বৃষ্টির ভিতরে সেফ থাকবেন। এখন তো সব সিজন পরিবর্তন হচ্ছে, সবারই ইউকেতে জ্বর, ঠান্ডা, কাশি বা বিভিন্ন অসুখ লেগেই আছে। তো আমাদেরও মাঝে মাঝে ঠান্ডা জ্বর ভালো হয়ে গিয়েছে। তো সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার ছোট্ট একটি সংসার, আলহামদুলিল্লাহ, আমি যেন আমার সংসার নিয়ে, আমার হাজব্যান্ড, বাচ্চা সবাইকে নিয়ে ভালো থাকি। সবাই সেটাই আমার জন্য দোয়া করবেন। আমার ছোট একটি বেবি আছে, ওকে তো আমার অনেক টাইম দিতে হয়। আপনারা জানেন যে ওকে নিয়ে বিভিন্ন জায়গায় আমার ঘুরতে হয় বা বাইরে যেতে হয়। তো ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি এখন আপাতত কোনো জব বা কোনো চাকরি কিছুই করি না। আমি একজন মা, একজন হাউসওয়াইফ, এটাই আমার পরিচয়। তো আজকে আমি ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের সাপোর্টেই এত দূর এগিয়ে এসেছি, ইনশাল্লাহ আরও অনেক দূর এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।